আমি মাহি চলে এসেছি মাহি পেট চ্যানেলের পক্ষ থেকে আর একবার নতুন ভিডিও নতুন টপিকের সঙ্গে। আজকে আমি দেখাতে চলেছি ফিঞ্চ পাখির আমার কিছু ডিম দিয়েছিল, সেই ডিমে বাচ্চা ফুটেছে এবং তার সাথে সেই বাচ্চাগুলোকেও দেখিয়ে দেবো। তার সঙ্গে এই ফিঞ্চটাকে, আপনাদের সামনে যে ফিঞ্চটা দেখতে পাচ্ছেন, এটাকে একজন এক্ষুনি কিনে নিয়ে যাবে আমার থেকে, সেটাই আমি দেখাবো। এটা হোয়াইট ফিঞ্চ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর কালার। ওর জন্য আমি একটাই এনেছি, আমার কাছে সাদা ফিঞ্চ খুব কমই আছে। ঠিক আছে, চলুন আগে আমি ফিঞ্চ পাখির বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখাবো। এই ফিঞ্চটাকে নিয়ে যাবে, আমি ফিঞ্চটাকে ধরবো, ধরে বাস্কেটে পুরবো, আমি সব কিছুই এখন দেখাতে চলেছি। চলুন আগে ফিঞ্চ পাখির বাচ্চাটাকে দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে, ফিঞ্চ পাখির বাচ্চাটাকে আমি এখন দেখাতে চলছি, চলুন বাচ্চাগুলোকে দেখিয়ে দিই। দেখে নিন, এখানে একটা জোড়া আছে, এখানে জোড়াটা হচ্ছে সাদা আর মেয়েটা আছে কালো। ঠিক আছে, এই কালো আর বাচ্চা ফুটেছে, আমি বাচ্চাগুলোকে দেখিয়ে দিচ্ছি এক্ষুনি ভেতরে ঢুকিয়ে। ক্যামেরা নড়তে পারে, ক্যামেরা নড়বেও, কিছু করার নেই আমার। চলুন আমি মোবাইলটা খাঁচার ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি আমার খাঁচার ভিতরে মোবাইলটাকে ঢুকিয়েছি এবং দেখাচ্ছি বাকি বাচ্চাগুলোকে। বাচ্চাগুলো হাঁ করছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এগুলো 2 থেকে 3 দিনের বাচ্চা, খুবই ছোট। দেখুন অনেকগুলোই আছে, আমি ঠিক বুঝতে পারছি না এখন। আমি আমার মোবাইলটা হাতিয়ে দিচ্ছি, নয়তো অসুবিধা হয়ে যাবে। পেয়ারগুলোকে দেখতে পারেন, পেয়ারগুলো এখানে আছে। আমি এবার ঢুকিয়ে নিচ্ছি, বার করে নিচ্ছি আমার মোবাইলটা। দেখুন, বার করার সঙ্গে সঙ্গে মেয়ে পাখিটা ভেতরে ঢুকে গেছে। বাচ্চাগুলো, নিচের বাচ্চাগুলো 2 থেকে 3টে আছে, আমি ঠিক দেখিনি। আর এখানে এই পেয়ারটা আমি এই খাঁচাতে দিয়েছি, আর এখানে নেস্টিং করেছে। ডিম এখনও পারিনি আমি, সেটাই পেড়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, পেড়ে দেবে, এরাও ডিম খুব শিগগিরই পেড়ে দেবে। ঠিক আছে, এরাও খুব শিগগিরই ডিম পেড়ে দিতে পারে। আর নিচে মেয়েটা আছে, ওদের সামনে ফ্ল্যাশ নিয়ে গেলে এরা লাফালাফি করবে। আর নিচেই সাদাটা আছে। ঠিক আছে, এই সাদাটাকে একদিন নিয়ে যাবে একটা পাপান বলে ছেলে, আমাদেরই এখানে থাকে। ওর সাদা ফিঞ্চ খুব পছন্দ, ওই জন্য এই সাদাটাকে অর্ডার দিয়েছে, আমি এনে দিয়েছি ওর জন্য। এটাও নিয়ে যাবে। চলুন আমি এবার দেখাচ্ছি। হোয়াইট জেব্রা ফিঞ্চ, ফিঞ্চটা এখন আমি ধরে নিয়েছি, এটাকে আমি খাঁচার ভেতর ঢুকিয়ে দিলাম। এবার এটাকে আমি পাপানকে দিয়ে দেবো, পাপান ওর বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওর পোকারের থেকে ছাড়বে। ভালো ফিঞ্চ দিয়েছি, যত্ন করে রাখবি। The background. এই পুরোটা তারের সঙ্গে এমন পুরোটা পুরোটাই দেখা যাবে যাতে তিন বাকি 6 জোড়া বলছি, বাকি জানি, চলে যা। সব রকম অল্প অল্প করে কালেকশন, ড্রেস চাপাচুপি দিয়ে রাখিস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং কমেন্ট করুন, আর বলুন কেমন লেগেছে। বাই বাই ফ্রেন্ড।